ভিডিও শেয়ার করার জন্য। তো ভিডিওটি আজকে যেটি দেখাতে যাচ্ছি, আজকে হঠাৎ আমার নন্নসের বাসায় আসা হলো। তো ওনার ছেলেরা অনেক সুন্দর সুন্দর পাখি পালে। সো এই জন্য আমার এই পাখিটার কালারটা অনেক বেশি পরিমাণ ভালো লেগেছে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো আপনারা দেখতে পাচ্ছেন পাখিটার কালারটা অনেক বেশি পরিমাণ সুন্দর, অনেক বেশি পরিমাণ কিউট। তো একটা দুর্ভাগ্যের বিষয় হলো এই পাখিটা হাঁটতে পারে না, তেমন একটা উঠতে পারে না, কারণ এই পাখিটার জন্ম থেকে পা একটা বাঁকা ছিল। তো এই কথাটা শুনে আসলে আমার খুব বেশি পরিমাণ কষ্ট লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পাখিটাকে দেখতে অনেক বেশি পরিমাণ মায়া লাগছিল। আমি কিন্তু খুব আস্তে করে ধরেছি যেন পাখিটা ব্যথা না পায়, কারণ পাখিটাকে ইচ্ছা করছিল যে আমি আমার কাছে নিয়ে আসি। আমার মেয়েও ধরার চেষ্টা করছে, কিন্তু ভয়ে ধরতে পারছে না। পাখিটার জাস্ট কালারটা দেখেন, এতটা যে কিউট, মাশাল্লাহ। আসলে আল্লাহ তাআলা যে কি সুন্দর করে সবকিছু তৈরি করেছে নিজের হাতে, আসলে সেটা বলার মতো না। আহ, খুব বেশি পরিমাণ ভালো লাগছিল পাখিটাকে দেখতে। পাখিটাকে আমি অনেকক্ষণ ধরে কোলে নিয়ে রেখেছিলাম, আমার কাছে খুব বেশি পরিমাণ আদর লেগেছিল। তো আপনাদের কাছেও হয়তো ভালো লাগবে ইনশাল্লাহ। পাখিটা বারবার ছুটে চলে যেতে চাচ্ছিল আমার হাতের থেকে। আসলে ওর তো পাও ভাঙা, আর তেমন একটা উঠতেও পারে না। আর সবচেয়ে বড় কথা, ও ছিল অনেক মানে বেবি। ও আসলে বেবি একটা পাখি ছিল, তো এই জন্য ও তেমন একটা পারছিল না উঠতে। তো এই জন্য আমি একটু ছেড়ে দিলাম, দেখলাম যে দেখি আসলে উঠতে পারে কিনা। না, দেখলাম যে না, ও আসলে উঠতে পারছে না। শুধু ও কামড় দেওয়ার জন্য ট্রাই করছিল। তো মাশাল্লাহ, যখন কামড় দিচ্ছিল আসলে আরো বেশি কিউট লাগছিল। তো আপনাদের কার কার কাছে পাখি ভালো লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমার তো পাখিও অনেক ভালো লাগে, আর বিড়ালও অনেক ভালো লাগে। জাস্ট লেজের কালারটা দেখেন, ইয়েলো আর লেমন মিক্স করা, খুব বেশি পরিমাণ সুন্দর কালারটা। তো দেখুন, অনেক কিউট লাগছে পাখিটাকে। তো এখনো পাখিটাকে অনেক মিস করছি। তো ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আমি আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই সেটা প্রেস করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আমি দিলে তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।